4 মাস কষ্ট করলাম, দিলা তুমি দান। 2 দিনের বৃষ্টি দিয়ে নিলা তুমি প্রাণ। সকল কৃষক তোমার দিকে দুহাত তুলে থাকে। তুমি আল্লাহ দয়াময় হও কৃষকদেরই সাথে। 1 দিন নয় 2 দিন নয় 3-4 মাস শেষে তুমি আল্লাহ মুখ ফিরালে কৃষকের লাভ হলো আর কিসে। সুখ শান্তি নেই কোনো কৃষকের, বসে কান্দে মাঠে। সব মিলিয়ে শুকরিয়া আদায় করি তুমি আল্লাহর কাছে।